হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পরে আপনাদের সামনে। আমি তো কে সবাই জানেন, রিজু হিরন। ঠিক আছে, সাথে আছে এই মেয়েটা। তুমি কে? চিনো আমি কে? বলো। আমি তো চিনি, ওরা চিনি, পাবলিক আমার নাম অডিয়েন্স। প্রিয়াঙ্কা। আজকে আপনাদের সাথে আবার নিয়ে আসলাম চ্যালেঞ্জ। আচ্ছা, আজকে আমরা নিয়ে আসলাম বড় ফিশ, ঠিক আছে, তারপরে ছোট মাছ, বড় মাছ, বেগুন। বেগুন ওটা আমি খাইতে পারি না, ঠিক আছে, এটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে না। না খাইতে না পারলে না, খাওয়ার, না খাইতে পারলে না। বেগুন প্লেটে, ভাতের প্লেটে যেটা না। আছে ওইটা শেষ করতে হবে। আচ্ছা, বেগুন আর এইটার ভিতরে মাছ আছে 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা, 5টা তোমার, 5টা আমার, ঠিক আছে। আর কাটা এটা খাওয়ার দরকার নেই, মাছ খেলে হইব। আর এটাও কোনো চ্যালেঞ্জের ভিতরে পড়ে না, পানিও না। জাস্ট ভাতের প্লেটে যা আছে সব শেষ। ভাতের প্লেটে যা আছে বেগুন বাদ। না না না, ভাতের প্লেটে বেগুন আছে। বুঝার চেষ্টা করো, বেগুন আমি খাই না, তারপরেও না খাও, তুমি চ্যালেঞ্জ করতে আসছো কেন? না আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জে অনেক কিছু করতে হয়, অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। এর মানে বেগুন খাবো না, না। ভাতের প্লেটে যেটা আছে ওইটা শেষ করতে হবে, বাইরের গুলো বাদ দিলাম। আচ্ছা, বিসমিল্লাহ, আল্লাহ যদি পারে, ঠিক আছে, যদি পারি দেখি, চেষ্টা করে। আর বেগুন খাইতে পারিনি, হ্যাঁ। তো আমরা চ্যালেঞ্জ শুরু করতেছি। রেডি, 1 2 অ্যাকশন। বাহ, এতগুলা ভাত কেমনে যে খামু? আরে বাবা, এতগুলা ভাত। বিসমিল্লাহ। বেগুন ফ্রাই আবার আমি অনেক পছন্দ করি। ভাই, আমার চোখের দুশ্মন, চোখের দুশ্মন আমার নিচে। হ্যাঁ, বেগুন লাগতে সম্ভব। লাস্টে আর লুস্ট হইব না। আচ্ছা, আমি খাইতে পারলে হয়েছে না। আমি একটা মাছ খাইছি। দুইটা, ছোট গুলা ভাই চাবি তিনটা, চারটা, এই যে গাইস দেখেন, ছোট্ট বড় একটা 5টা, ঠিক আছে। 5টা নিয়ে নিয়েছি, তোমার 5টা আছে, তুমি একটা নিয়েছি। হ্যাঁ, একটু চললই, আমি যেহেতু একটু সাপকে রাখি, নাকি মুখে খেলে গো, জিতবা তুমি, তারপর চেষ্টা করি। আমার আম্মুল্লাই খালি জিতটা জায়গা, মানে আম্মু আজকে আমার কই যাবে যে ও খালি জিতে না, আজকে একটু আমি খেলুম না, আমি খালি পানিশমেন্ট পাই। আম্মু একটু অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করে, ঠিক আছে। এর লেগে আমি আজকে ওর সাথে চ্যালেঞ্জ করতেছি। চ্যালেঞ্জ করার আগে বেরো যায় না কিছু, তোমার রাক্ষসের সাথে প্রতিবেশ। রাক্ষস অসম্ভব রাক্ষস। খারাপও খাইতেছি গাইস। তোমার মাছ কিন্তু রেগুলা নিস করতে না, বাচ্চা খাওয়ার জন্য। আমি বাচ্চা খাই, খাই তো আমি মাছটার জন্য স্বাদ আছে। কাটাগুলা বাচ্চা খাও, গলা ঢুকা। তোমার বাচ্চা ছেলে বাবু প্যানের তিল দিতে মানুষ আল্লাহ বাপ। ডাব্বা বাচ্চাই হয়ে গেছে আমি। না ভাই, কিন্তু মাছ ওরা তো ফেলে না, দিত। এটা মাথা না, এটা ব্যাপার না। এটা মাথা না, বুঝছো? বাহ, এতক্ষণ কেমনে আপাতত থাকে, হ্যাঁ। বেগুন দিয়ে লেগে আরো দেখে এত নাকামি করতেছে, জীবনে বেগুন খাই বাবা রে, বিগ ডগ, ও না সরি, বিগ ফিশ ডগ। এই তোর মার, এইটা খাইতে তো আমার অর্ধেক দম বেড়ে যাবে। আচ্ছা, সমস্যা নেই, তোমারও গাছ।
আমার মনে বড় মাছটা দিছি প্লেটটা দেখছেন আমার সঙ্গে বড় Vamos não, vai para o barco, deixa eu ver. এত স্পিডে খাই যাচ্ছি তা পারতাছি না তোমরা মাছ ফেলে ফেলে আমার প্রমাণ করতে যেতেছো আমি রাগ করি আমার সব থেকে পছন্দ মাছের চোখ আমার পুরো মাছ ই করি না ভেদা ভেদ করি না এর জন্য একটু বেগুন মাছটা 100 মানে আমি মাছ খেতেছি না গোস খেতেছি আল্লাহ আমি সব মাছ খাই যারা যারা দেখতেছেন ঠিক আছে তারা কমেন্ট করে বলে দেন কে জিতবো কে হারবে হ্যাঁ মানে ফুল ভিডিও না দেখা কারণ এটা তো লাইভ চলতেছে না দেখি কে জিতে জানি তোমার টিমই বেশি কারণ আমি অনেকদিন পরে ভিডিওতে আসলাম আমি সচরাচর কমই ভিডিও করি ক্যামেরাম্যানে থাকি তুমি অনেক দিন পর ভিডিওতে আসার কারণে সবাই মার্কেট এখন তুমি আছো সবাই শুধু রিজু ভাইয়া রিজু ভাইয়া সত্যি আচ্ছা বলবো যারা যারা রিজু ভাইয়া করছে তাদের জন্য রিজু ভাইয়া চলে আসছে চালা কাছে ভাত খেলে যাচ্ছে আমি জিতে যাই রাক্ষস যেহেতু প্রমাণ করছে রাক্ষসী দেখাতে হবে ওর আবার একটা ফোন আসছে কোনো একটু স্কিপ করতেছি আবার চামিচ খেতে তোমার মাছ চামিচে উঠবো মাছ না ঝোল তো নিতাম আমার পক্ষে সম্ভব না খুব কষ্ট হচ্ছে খেতে তারপর আপনাদের জন্য ও কিন্তু মাছের কাঁটা বাঁচতে পারে না তাও আজকে মাছ শেষ করে দেবে আবার যারা চ্যালেঞ্জ করে কিনে যে খায় ভালো লাগছে না কিনে খায় তো একটু শেষ করতে হয়নি তুমি আমার দিকে তাকায় বলো কারণ কিন্তু চ্যালেঞ্জ করে বাই মাছটা সফট ঠিক আছে কারো বেশি খারাপ না রান্না করো শাশুড়ি ভালো রান্না করেন একটা মাস্টার শেফের জব দিতে হবে না আচ্ছা দেখেন তো কেউ পানি মাস্টার শেফ লাগেনি হ্যাঁ দিয়ে আচ্ছা এত কষ্ট করে খাইতেছি ঠিক আছে কিন্তু ভিডিওতে তেমন একটা রেসপন্স নেই যদি রেসপন্স করেন নেক্সট আমরা একটা ভিডিও করতে উৎসাহী হই ঠিক আছে বাকিটা আপনাদের উপর
আমরা ছাড়া কেন ছাড়নি যতদিন উৎস পাম ততদিন কোন উৎস পাম না চলে যাবে খাইতে পারতেছি তুই আমার ডিস্টার্ব করে না বাট নেভার গিভ আপ চেষ্টা করে এই তো বিশাল এক প্রতিযোগিতা যে প্রতিযোগিতার উইনার আমি তুমি আগের কথা ভুলে যেও আগের দিন বাকি অতীত ভুলো না অতীত ভুলো না আমি যদি হারিও তারপর তুমি সব খাইতে হবে টেনশন করে না আমি হার মানবো আমার কি আর কি আছে আমার কি শুনে পাচ্ছিস আস্তে আস্তে মুরগির মতো টুকু টুকু করে খাম পারবো না শেষ আমি উইনার শেষ আমি উইনার শেষ আর কি আর কি আর কিছুই নেই পাবলিক বলদ না ঠিক আছে দেখতেছে কি বলতে চাও তোমার ভাত খাইতেছো মাছ খাইতেছো না না মাছ তো এত পুরাটা আমার খাওয়া সম্ভব না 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 সম্ভব বলে হারা যাও না তাহলে খাও না মাছ খাওয়া সম্ভব না খাইবা না আর বাইরে খেতেছি না কষ্ট করে খাইতেছো আমি বাজি রাখছি না আমার পক্ষে মাছ খাওয়া সম্ভব না আমি জিতছি চলো চলো শেষ করো না এই যে চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ এটা চ্যালেঞ্জ আছে এটা ভাত আমার ভাত শেষ আমি খাইতে পারতেছি না আমি বলছি প্লেটে যেগুলো আছে ওগুলো শেষ করতে হবে মাছ বাহিরের গুলা না ঠিক পরেও পরে আল্লাহ আমি শেষ বলছি শেষ আমি আর খাবো না চালু চালু শেষ না তাহলে আর মান আর খাওয়া সম্ভব না। শেষ করবে না আর মান না কিভাবে খাওয়া শুধু এতটুকু লেজ দিচ্ছে এটাই শেষ করতে পারবে না আমি মনে শেষ করছি তোমার নাই তুমি শেষ করছো মানে কি তোমার পেট নাই পুরো হয়ে আছে হ্যাঁ নাই আসলে নাই নাই তাহলে আর মান না আমি না আমার শেষ ভাত খাওয়া আগে। আমি জিতছি খাও না কেন না আমার আর খাওয়া সম্ভব না খাও না খাও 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 হ্যাঁ গাইস তো ও আর খাইতে পারতেছে না ঠিক আছে আমার অর্ধেক শেষ তো আমি উইনার ও লুজার ঠিক আছে কি বলো কিছু বলার নেই তুমি আসো আচ্ছা চেষ্টা করবো না না আচ্ছা ঠিক আছে